বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি পিসি বিল্ড নিয়ে। আমার একটি বন্ধু এই পিসিটা কিনেছে এবং আমাকে এটা অ্যাসেম্বল করতে বলেছিল। এই পিসিটির দাম অ্যারাউন্ড 65K এবং আমি যখন অ্যাসেম্বল করেছি পিসিটা তখন কিছু ভিডিও বানিয়েছি তোমাদের জন্য। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটি অনুগ্রহ করে পুরো দেখো। নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, তোমরা দেখছো পিসি টু টেক। চলো স্টার্ট করি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো এবং তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। কমেন্ট করে নিজেদের মতামত অবশ্যই জানিও এবং আমার চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও ভবিষ্যতে এরকম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং ততক্ষণের জন্যে ভিডিও দেখতে থাকো।